এ বই কার কই রে? আমার। সেটাই বেটার। এই নাম হইছে। হ্যাঁ। গ্যাং শালিক কেন লেখা আছে বলেন? কি যে? গ্যাং শালিক কেন লেখা আছে? বলবে না। কোথায় বলতে? আর্মির ভিডিও লাস্টের দুটা বললেন তো মানে 69 আর 70টা মির্জাপুর তো ছাড়া আসলাম মির্জাপুর ছাড়া আসলাম বুঝতে পারলেন কি বললাম 69 বললেন অনেক 15 মিটার দিবা লাগিস না
চেক করবে গাড়ি ভিতরে কটা হচ্ছে বড় ভাই কটা বাজে 4:52 5টা আরো 4 ঘন্টা পর্যন্ত লাগবে কি হবে লেখাপড়া কি লেখাপড়া কি দিয়েছেন পুরাটা বলেন চলে গেছে লেখাপড়া না হ্যাঁ আমি ওটা 69 নাম্বার বলেন সত্তর নাম্বার মানে প্রথম তলা আছে না আমি যে কটাই আমার পেটের অনেক করে দিচ্ছি ভাই আমি আটটাই ঘুরে দিই ভাই আমারই ভুল করি সব আমি কি আন্দাজে ভাই সব ঘুরে গেছে অবর করে দিয়েছে ভুল হচ্ছে এটা ব্লক হয়ে গেল কি করে মাছ মেরে দিলে তোমরা হলো নাকি পারলাম না ভাই পরাটের মাছ আরো মজা এই ভাই কিন্তু মনের দুঃখে কিন্তু ট্রেন থেকে লাভ দিবি এই জায়গা খাওয়া করে ভাই পশ্চিম দিন কোন দিকে এদিকে এইদিকে যাচ্ছে রাজশাহী এদিকে আপনার কাছে হয় খাবাই বকা লেখা আছে ভাই আমার মনে হয় এইদিকে পশ্চিম খাবো পশ্চিম দিয়ে উপরে খাইতে গেছে হোটেলের কমলাপুরের সামনে তো আর ডাল আইটেম করে দিয়েছে কোনো রকম শুধু সবাই পেলে আছে হাতগুলো নরম হয়েছে তো ভালো ডাল করে ডালে না লবণ শুটকি মাছে ভর্তা করেছে মনে হচ্ছে কি না কি দিয়েছে আর গরুর মাংস বলেছে গরুর মাংসতে এত 6 পিস দিয়েছে আর একটা হাড় আর একটা শক্ত কষ্ট করার মতন এরকম দিয়ে 190 টাকা আমার রাস্তায় তো পেট ভরে খাওয়া যাবে মাল কিসে উঠলো মাল সেতু উঠলো মাল উঠলো সেতু বুঝিনি ট্রেন তো অনেক বড় না ভাই দেখতে পাচ্ছেন মাথা সেই আমি পিছনে দেখে লাভ না পিছনে কিছু নাই যখন ফাঁকা হয়ে যাচ্ছে তখন দেখা যাচ্ছে দামি ফুল লাগবে দাদা হবে না যমুনা সেতুর আগে মোড়টা পাকা আছে যমুনা সেতুর আগে মানে এরকম পাকা ভাই রাতে একটা দৃশ্য ফলো করছেন কি দৃশ্য গো ওইটা বিল না পুকুরের মতো বুঝলাম না লাইটিং করা সুন্দর ভিতর চারপাশ দিয়ে অ্যাঙ্গেল কইরা ওটা
ইয়া করছে, ব্রিজ করছে। ব্রিজ না? হ্যাঁ। আরে ভাই ব্রিজের আলো এরকম না। চলেন দেখলে বুঝতে এই 4-5 অ্যাঙ্গেল ওটা ব্রিজ, ওটা লাইট। আজকে ওই বিল দেখবো, ভঙ্গুরার বিল আছে না পাবনায় চড়ার মধ্যে, ওই বিলটা দেখবো আজকে। লাইট দিয়া কারণ পাবনার একটা বিল আছে না, আমার কাছে পিকচার আছে অবশ্য। বিল পাশার বিল না, ভঙ্গুয়া বিল একটা আছে ওই পাবনার মধ্যে, পুরা বিলের মধ্যে রেল লাইন। পরীক্ষা দেয়, পড়াশোনা করে, তাহলে সবগুলো হয়েছে। গাড়ি আস্তে আস্তে যাচ্ছে, গাড়ি টানছে না তো। এই টাঙ্গাইল যায়নি? আরে ভাই টাঙ্গাইল বেরিয়ে যাচ্ছে, টাঙ্গাইল বেরিয়ে যাচ্ছে। টাঙ্গাইল বাড়াতে তো খেতে পাই গেলে আমি বলতে বুঝতে গাড়ি আমার সারা ভেতরে গাড়িটা পথে হবে ওই স্টেশনে। লাগলে ধরো आसमान को दिखा दी पानी
করে না? চেকিং হতে পারে। এখান থেকে 10 মিনিট আধা ঘন্টা 30 মিনিট আগে ভাই
ছয়টা এদিকে লেগে যাবে, ছয়টা আমার উপর একটা রনবি বন্ধ করবো। কিন্তু এই সাইডে বেশি টাইম লাগে। যখন আরো এদিকে সময় লাগে না? মুছে দিলাম কিটা যাওয়ার সময় টিকিট কাটছে আমি 750 টাকা দিয়ে। টিকিট লাগে নাই। আপনার কয়টা দেখেছেন? নামে গেছে সিট পেতে নামে গেছি। আমার সাথে ল্যান্ড পাড়ায় চেক করো ধরি এক মহিলা আপা পাইছে, আপা দাঁড়ান চলে গেছে চেঞ্জ হয়ে গেছে। পাবলিক টয়লেট নেই চলে গেছে। বিমানবন্দর নাকি জায়গা? বিমানবন্দরে বিভিন্ন ট্রেন আসছে, বিভিন্ন ট্রেনে যাত্রী বসে থাকে। ভাই আমি বসেছিলাম অন্য ট্রেনের লেগে, ট্রেন আসলে চলে যাচ্ছে। রাজশাহী হিসাবটা একটু আলাদা, চিপা দিয়ে সিস্টেম করে বেড়া দেবো। টিকিট ধরে দেবো, পকেটে আছে, খালি আমার সাইড বেরিয়ে 5-7 জন মারা হয়ে যায়। ভালো ঢাকা থেকে আমি বললাম না ইন্টারভিউ দিয়ে আসে চাকরি হয়ে গেল, সম্পূর্ণ রাত বসতে পারে। ভিতরে ছিলাম, জায়গা ছিল না। আরে উপরে ওঠার সময় মনে করো যে ট্রেন ছেড়ে দিছে, এক লাভ দিয়ে উপরে উঠছি। রাজশাহীতে উঠছেন? না না শান্তাহার লাভ দিয়ে খাবো না খাবি না, ফেলে দেন। আমি আমার গায়ে পড়বে বিপদ। আড্ডা দিচ্ছে রে শালা। ওরা ওই আগে তারা উঠেছে, ওরা উপরে ভাগ ঘুমটুম দিয়ে নাকি ভাই এসে আড্ডা মারতেছে। গেটে ঢুক করলে মানুষের জীবন যে কত কষ্টের আজকে উঠে বুঝবি ভাই। কি আছে সম্ভব কি ফোন দিল রে? তারা এক্সামে তার আরো বেশি। হ্যাঁ রাসেল বলো ভাইয়া। আছে মানে 500 টাকা করে দাও আর এমনি আমি যমুনা সেতুপুরে ঢাকা গেছিলাম, ঢাকা থেকে ফিরতেছি যমুনা সেতুপুরে। এই দাঁড়ান দেখো কি রাস্তা হচ্ছে। আচ্ছা তোর যদি সমস্যা হয় তো তুই আর 100 টাকা দিয়ে নতুন ব্যাটারি নিয়ে যাবি, ঠিক আছে? হ্যাঁ আমি কালকে দেখি ব্যাটারি পাওয়া যায় না, তেমন দেখবো নি। আমার কাছে ছিল না, ঢুক দিলাম, প্রবলেম হলে দেখছি। হ্যাঁ ওটা একটা মিশন ছিল, সেই মিশনের নাম ছিল রেয়ার ছিল মিশনটা।
আপনার ছোটটার নাম কি ভাই? তানভীর। কত সেমিস্টার চলতেছে? হ্যাঁ, কত সেমিস্টার চলে ওর? সেকেন্ড সেমিস্টার। সেকেন্ড সেমিস্টারে কদিন পরে ফাইনাল হবে? 4 মাস। 5 লাখ চলে গেছে ভাই। বেশি তো লাগবেই। ল্যাপটপ দেখলেন না? 4 মাস আগে কিনে দিয়েছি 1,15,000 টাকা দিয়ে। আরে ভাই পড়ে লাগলে ধরে নামা। আমি জানি যে আপনার হাট দুর্বল, শালা উঠেন। কি কোনে? হাট দুর্বল লোক কইটা আছে। আপনি মজা লেনো, আপনিও ধরে দিলেন। আমার মাদের বেশতে পারবো না কিন্তু এখন পয়সা দেই। এই পাশে ওইদিকে আসতে চাইছিলাম, শালারা ঢুকতে দেয়নি। ব্রিজ ওটা কবে হবে? করছে কাজ করছে। আর 1.5 বছর। ওটা হইলে গা মনে করেন যে এটা ঝামেলা দূর হবে। আর ওটাতে যাবো আমরা, তাই না? হ্যাঁ, একটা যাবে একটা আসবে, তো থামাথামি নাই। ডাবল করছে যেটা, ওটা তো ডাবল করছে। এটাই পছন্দ হলো সেটা। ওই যে পাবনা হার্ডিং ব্রিজ আমার পছন্দ হয় না। ঈশ্বর ওই হলো ঈশ্বরদী। আর্ডিয়ান ব্রিজের মতো ব্রিজ 700 বছরও ব্রিটিশে মনে করেছে একটা এখনো 100 বছরও গ্যারান্টি দিয়েছিল, 117 বছর চলছে। যারা বানাইছে কেউ তো পাইছে নাই। ব্রিটিশরা বানাইছে। এটা লাভ দিলেও মনে হবে কিচ্ছু হবে না। দিব নাকি বলুন তো? এই ভালো লাগবে, কিন্তু আপনি এই মাথাটা ওই মাথা সাঁতরা যায় যেটা আপনার সিঁড়ি দেবে। মনে যে একটু কিন্তু অনেক দূর। অনেক দূর পানিতে সাঁতার দিলে বুঝতে পারবেন জীবন শেষ হয়ে যাবে। এখান থেকে কাছে মনে হচ্ছে, এখান থেকে প্রায় হাফ কিলো বেশি হবে। বেশি হবে না? এরকম লাগছে তাই। এটার মতো দূরত্ব পানিতে নামলে এরকম মনে হবে, কিন্তু পানিতে নামার পরে দূরত্ব বোঝা যায়। তাহলে যারা ইউরোপে যায়, যখন সাগরের মধ্যে ট্রলার ডুবে যায় তখন কি করে বিহাই ওরা? ও তো পুল কিনারা নাই কোনো দিকে। আর পানির যে মনে করেন ঠান্ডা পানি, হ্যাঁ আফসোস করে নাকি? এটা কি পেইন্টিং দিবে ভাই বলেন? হ্যাঁ, কি পেইন্টিং দিবে, কি কালার পেইন্টিং দিবে? কি করে বলবো? এটা তো সম্পূর্ণ লোয়ার কালার। লাল কালারে দিয়ে দিবে, ব্রিজে যে লাল কালারটা দেয়। খয়েরি লাল এই স্প্যানের কাজ এখনো সম্পূর্ণ হয়নি নাকি? হতে পারে। বাকি আছে করবে না, এটাই কালার থাকবে না। ওই সবজেক্টটা এটা যে কালার আছে না, ওটা লোয়ার কালার না। না লোয়ার কালার না, কালারই ওইরকম। কালারে অটোমেটিক কালার চেঞ্জ হয়ে যাবে না কালার। আচ্ছা, ট্রেন আসতে যাওয়ার কারণ কি ব্রিজের পরে? ভেঙে যাবে তাই? এই ট্রেনে চাপ করবে বেশি রে, চাপ করবে উঠে যাচ্ছে। এটা কি বাঁকা আছে না একদম সোজা? টাকা আছে কতটা সোজা? ও মাথা দেখা যায় না। বাঁকা যায় যে এই সেতুটা হলে ওটা ভালো লাগবে, একটার মধ্যে আরেকটা বোঝা যাবে না। রেলের সেতু ওটা আরেকটা বেশ, এটা হবে সোজা, এটা হবে বাঁকা। গ্যাপটা একটু ভালো গ্যাপ দিছে। সেটা শুনে বুদ্ধি বললে হলো, ওবায়দুল কাদের ভালো একটা গ্যাপে তৈরি করছে, বেশি ঘিজাও করেনি। বাবু তো টলার বলে খেলা মারাত্মক ডুবে যাচ্ছে। ভাবি যে এত বালু আছে তারপর ডুবে না, এভাবে চলে যাবে। এটা রিস্কি মনে হয় না রে? হ্যাঁ রিস্কি, ডুবে যায় তো অনেক সময়। ওই যে টলার না, 75 ইয়ারে বসে আছে বাসা। লাইটার চার্জ করে না, লাইটার और अब तेल ले जा रहे हैं ये बात আছে। তাহলে ভাই ওগুলো তো কম মনে হয় জায়গা।
দেখে মনে হচ্ছে এই গভীরতা কাল কম রাত বেশি। থেকে দেখলাম ঢেউ খেলছে খুব ভালো স্পিড বোট গেল এটার বোট গেল এটা কি নদী বে? ফারাক্কা বাঁধ হ্যাঁ? এটা ফারাক্কা বাঁধ বাতাস নাই রে ভাই, তুমি তো খালি ঘুম এ পাচ্ছ। বিয়া ওটা কি কি করে বলবো? কি ডুবছে? নৌকাটা কোথায় ডুবে গেছে নাকি? ওটা চিহ্ন দেওয়া আছে হ্যাঁ? ওদের চিহ্ন দেওয়া আছে যে জায়গা চিহ্ন দেওয়া আছে উপরে উপরে থাকা তো টাকা আমার ভিতরে উপরে? পাঁচটা মানুষও এটা ইয়ে পাবে না গভীর পাবে না কয় কি হ্যাঁ? পাঁচটা মানুষও গভীর পাবে না ওইদিকে বালি আছে এদিকে খুব গভীর আর নদী শাসন করে কাজ করতেছে না ড্রেজিং করছে আর কাজ করতেছে না তাহলে আমাদের এই ন্যাশনাল নদী না বালু দেই জলা অনেকে আর ফুল কাটায়, এই যে বাড়ি ঘর সিস্টেম করা আছে না? কন্টেনার দিয়ে পুড়ে থেকে যায়। গোল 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 করেছে পানি তুলবে ছেঁকে দিলে পিলার বসাবে এতে কম এতে গাছ বেড়েছে কম এই সাইড থেকে কম নদী জায়গা জায়গা মরে গেছে, মিডিলে মরে গেছে। পানিতে নাই পানিতে নাই পানি না কিন্তু আর ওয়ার জেলাতে কাজ আরে এগুলার ওইগুলো সমান ওইগুলোতে গভীরতা বেশি এগুলোতে ওইগুলো আছে তো কিন্তু এটা মিডিল না তো মিডিল আরো সামনে আরো এই যে ওই যে ওইটা ওই যে ওইটা আছে ওইটা আছে মিডিল না ওই যে ওইটা মানে এতটুকু করে ইয়ে করছে এই রে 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 শালা তো এটা ইয়ার পরে আছে বালুর পরে আছে আগায় চলে গেছে
পর্যবেক্ষণ করছেন? ডিজিটাল বঙ্গবন্ধু, ডিজিটাল খেলি আর ডিজিটাল বাঙালি। বিশাল এটাই হচ্ছে গভীরতা সবথেকে বেশি। গভীরতা এই যে ইলিশ মাছ পাওয়া যায় না এটা পদ্ম নদীতে পাবে না। আমি এই নদীতে কোনো মাছ মারতে দেখিনি। আমার কোনো যে মাছ পড়ছে নৌকা থেকে মাছ পড়ছে। নৌকালি যেমন ভয় ভয় লাগছে কোথাও যাচ্ছি। যখন পাখির এই পাশ থেকে ওই পাশে নৌকা নিয়ে পার হলাম তখন এইভাবে সোজাসুজি গেল না, পরে একটা রাস্তা আছে কিন্তু রাস্তা দিতে পরে কারণ দৌড় দিতে হলো, কিন্তু এইভাবে যে সোজাসুজি গেলে কিন্তু 2 মিনিটে পার হবে যাবে না। ওরা ওইভাবে যায় ওইভাবে গেল এইভাবে আমাদের নিষেধ হয়ে যাবো। আগে ধারতে গেল চলে গেল। এই যে এবার হচ্ছে গভীর আর মাছ হিসাবে এটা হচ্ছে গভীর পানি যেতে বুঝতে পারছেন না। পানি দেখে বোঝা যাচ্ছে, কাটাং দেখে বোঝা যাচ্ছে যে গভীর কাকে বলে। দেখা যাচ্ছে না। ওই মাথায় কি আছে টাকা দেখেন তো। আপনি ছেড়ে দিলে সাঁতার যেতে পারবেন তো নাকি? হ্যাঁ 10 মিনিট অর্ধেক সাজাতে দৌড় ফিরে যাচ্ছে। টাকা দেখলে কম বলা যাচ্ছে। তাও কিছু দেখা যায়, আর ইউরোপে যারা যায় কিছু দেখতে পায় না, চারিদিকটা খালি। ওরা কি করে রে ভাই? এই লাইন পার হয়ে গেছে সমুদ্র সাগরে সাহসী এক প্রকার বিপদে করে যায়। এই বাড়ি থেকে 10 লাখ টাকা লিখেছি, খেলা ফেরত চলে আসবো, 10 লাখ টাকা মাইন কি করে খাবো যদি কষ্ট করে আল্লাহ পার করে দেয়। ওই জগতে থেকে ওরা আমরা ওরা যাই জানে দেখছে তো ট্রেনের পরে আমরা যাচ্ছি যুদ্ধ করবে না ট্রেনের পরে যাচ্ছে কি জানে যে ভাড়াটা বেঁচে গেল কমলো অল্প কত বড় রিক্স সেটা তো ওই বুঝছে না। সবাই যাবে আর ট্রেনের পরে যাবে, সবাই কিন্তু যাবে না। আর ওই সমুদ্র সাগরে ট্রলার নিয়ে যাওয়া আর যে বড় বড় ঢেউ মারে তাহলে যখন বাতাস উঠে তখন কেমন হয়? এইসব আর অত ঢেউ হয় না, এটা অত ঢেউ নেই। এগুলোর কথা বলেন না, আটলান্টিক মহাসাগর ওগুলোর কথা বলেন। ট্রেনে মাথা তো পার হয়ে গেছে, যাওয়া লাগে হ্যাঁ মাথা নেমে গেছে, শর্টকাট টান নিয়ে দেবে না, একবারে ওই পর্যন্ত এভাবে যাবে।